হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের একটা দারুণ ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। তোমরা সবাই জানো যে আমি একজন লাস্ট স্টেজ ক্যান্সার সার্ভাইভার। আমার নাম রুমা জানা। তো এই ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে ঠান্ডা লেগে যদি সর্দি, কাশি, গলা খুসখুস করে, ধরো গলাটা তোমার ব্যথা ব্যথা লাগছে, কিছু ভাল লাগছে না, নাক দিয়ে জল পড়ছে, এই যে দেখো আমি তোমাদের একটা কাড়া বানিয়ে দেখাচ্ছি। কি কি লাগবে দেখো: মিশ্রি, তেজপাতা, পানের পাতা, আর গোলমরিচ, আর আদা। কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো, এটা বানানোর জন্য আমি মাটির হাঁড়ি নিয়েছি, একটা সুন্দর ছোট মাটির হাঁড়ি। মাটির হাঁড়িতে বানালে খুব ভালো। হ্যাঁ, তারপরে কাঠের খুন্তি লাগবে একটুখানি নাড়ানোর জন্য। এবারে 1 গ্লাস বানানোর জন্য আমি 2 গ্লাস মাপের জল নেব। কাঁচের গ্লাসে মাপটা আমি নিয়ে নিচ্ছি। 1 গ্লাস ঢাললাম। মানে আমি বানাবো 1 গ্লাস, কিন্তু তার জন্য 2 গ্লাস জল নিতে হবে, ঠিক আছে? 2 গ্লাস জল নেওয়া হয়ে গেল। এটা মাটির একটা ছোট্ট হাঁড়িতে বানাচ্ছি, খুব ভালো হবে, বুঝতে পেরেছো? মাটির ছোট একটা হাঁড়িতে বানাও। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এইবারে হাঁড়িটা একটু সাবধানে রেখো, আস্তে করে বসিয়ে দিলাম। এবার যেহেতু মাটির হাঁড়িতে তুমি করছো, গ্যাসটা কিন্তু একদম লো ফ্লেমে রাখবে। হ্যাঁ, লো ফ্লেম করে দিলাম। এইবারে সময় লাগবে, হাঁড়িটা একটু একটা মাটির ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ অপেক্ষা করব, যতক্ষণ না গরম হচ্ছে। ভিডিওটা কিন্তু পুরোটা দেখো, আবার নাহলে কিন্তু আমি চাই মানে তোমাদের ভুল বোঝাবুঝির জন্য উল্টোপাল্টা হয়ে যেতে পারে, মেবি। গরম হয়ে গেছে। এবারে দেখো, তেজপাতা আমি নিয়ে নিচ্ছি। এটা মোটামুটি একজন খেতে পারে। হ্যাঁ, মাপটা দুজনও খেতে পারে, তাহলে হাফ হাফ করে নেবে। এই 3টে 2-4টে তেজপাতা আমি নিয়ে নেবো। তেজপাতাটা যেন ভালো তেজপাতা হয়, ফ্রেশ। গোলমরিচ নিয়ে নিচ্ছি 5-6টা। হ্যাঁ, গোলমরিচটাকে একটু ক্রাশ করে নিতে হবে। আচ্ছা, পানের পাতার ব্যাপারটা দেখো। পানের পাতার ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। দেখো আমি কি করছি। 2টো পানের পাতা নিয়েছি, আরেকটা পানের পাতা নিলাম, 3টে, আরেকটা পানের পাতা নিলাম, হ্যাঁ 4টে। নেবার পরে এবারে কিন্তু আমি 4-5টা পানের পাতা, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু আমি পানের পাতাটা কিন্তু নিচ্ছি না, আমি কিন্তু পানের বোটাটা নেব। দেখো আমি কি করি। কাঁচি দিয়ে পানের বোটাটা কেটে নেব, বা তুমি হাত দিয়েও কেটে নিতে পারো, সেটা কোনো ফ্যাক্টর না। কাটলেই হলো, ছিঁড়ে নিলেও হবে। হাত দিয়ে কাঁচি দিয়ে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবারে এটা আরেকটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের কিন্তু বোটাটা লাগছে, পানের পাতাটা নয় নয় কিন্তু, ঠিক আছে? নিয়ে নিলাম। পানের পাতা আমাদের কিন্তু আর কাজে লাগছে না। এবার হচ্ছে মিশ্রি। ভালো হয় তুমি যদি এক ধরনের সুতো লাগানো মিশ্রি পাওয়া যায়, সেই মিশ্রি হলে খুব ভালো হয়। বাট সেটা আমি কালেক্ট করতে পারিনি, তাই আমি সাদা নর্মাল যে বাজারে যে মিশ্রি পাওয়া যায় সেই মিশ্রিটাই নিলাম, ঠিক আছে? মোটামুটি অতটা মিশ্রি তুমি একটু নিয়ে নাও। ফুটে ফুটে 1 গ্লাস যখন হবে ওরকম মিষ্টি লাগবে। হ্যাঁ, এতটা মিষ্টি একটু পরিষ্কার, যদি নোংরা থাকে একটু ধুয়ে নেবে মিষ্টিটা, ঠিক আছে? এবারে দেখি মাটির হাঁড়িতে জলটা ফুটছে নাকি। ঢাকনাটা সরালাম। গরমই হয়ে এসছে প্রায়, মানে ফোটার আগের মুহূর্ত, বয়লিং পয়েন্টের আগে। এবারে আমি দেখো এক এক করে কি দিচ্ছি। প্রথমে আমি মিষ্টি দেবো। হ্যাঁ, প্রথমে মিষ্টি দিলাম, তারপরে পানের বোটাগুলো দিয়ে দিলাম। একটু ধীরে সুস্থে করবে, মাটির হাঁড়ি। আদাটা ওরকম একটুখানি থেতো করে নিলাম, বা তুমি একটু বাটা মতো করে নিতে পারো, বা তুমি এমনি ঘষেও নিতে পারো। আর এই যে গোলমরিচ,
5-6টা গোলমরিচটাকে ক্র্যাশ করে নিও, ক্র্যাশ করে নিয়ে মানে গুঁড়ো করে, তুমি গুঁড়ো করে নিও, নিয়ে ওর মধ্যে ফেলে দিলাম, ঠিক আছে? দেখো, আর তেজপাতাগুলো কিন্তু ধুয়ে নিও, হ্যাঁ, তেজপাতাগুলো আমার পরিষ্কার আছে, মাঝখান থেকে একটু ছিঁড়ে নিলাম, নিয়ে মাটির হাঁড়িটাতে ফেলে দিলাম। ভাল লাগছে না মাটির হাঁড়িতে আমি বানাচ্ছি এটা? মাটির হাঁড়ি ভীষণ ভালো লাগে বলো, মাটির হাঁড়িতে রান্না করার মজাই আলাদা, আর পুরো নিউট্রিশন বজায় থাকে। এবারে এটা ফুটবে, হ্যাঁ, ঢাকা দিয়ে দিলাম, মাটির ঢাকনাটা দিয়ে অপেক্ষা করব ফোটার জন্য। এটাকে এবারে ফোটাবো, একটু ফাঁকা রাখছি, লো ফ্লেমে আছে, ঠিক আছে? গ্যাসটা কিন্তু কমিয়ে রেখো, হ্যাঁ, আর একটু ফাঁকা রাখতে হবে। এই ফাঁকে তুমি একটু অন্য কাজ করে নিতে পারো, হাঁ করে গ্যাসের সামনে না দাঁড়ালেও হবে, কিন্তু গ্যাস তো একটু ডেঞ্জারাসও বটে, তো একটু লক্ষ্য রাখা কিন্তু দরকার। দেখো ফোটা দেখি, ফুটতেই প্রায় শুরু করেছে, ঠিক আছে? খুব সুন্দর কিন্তু গন্ধও বেরোচ্ছে, একটা দারুণ গন্ধ। একটুখানি কাঠের খুন্তি দিয়ে একটুখানি নেড়ে দিচ্ছি, হ্যাঁ, কি সুন্দর দেখো ধোঁয়া বেরোচ্ছে, কি সুন্দর একটা হালকা গন্ধ। এই যে একটু নেড়ে চেড়ে দিলাম, খুব ভালো লাগে এই সেন্টটা। একটু নেড়ে চেড়ে দিলাম, আবার একটু ফাঁকা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবারে আমি তোমাদের দেখাবো, কাপটা রেডি করে নিলাম, কাঁচের কাপে কিন্তু খাবে, হ্যাঁ, খেতে খুব ভালো লাগবে। এবারে এটাকে দেখো কি করি, সাবধানে রাখলাম, একটা ছাঁকনি নিয়ে নিলাম, তোমার ঘরে যে ছাঁকনি আছে স্টিলের ছাঁকনি নিলাম, নিয়ে দেখো ওই মাটি কিন্তু বেশি গরম হয় না, দেখেছো তো? আমি ডাইরেক্ট ধরেছি সাবধানে, তবে কারণ ভয় থাকলে ন্যাকড়া দিয়েই ধরো। ছাঁকনিতে ছেঁকে নিলাম, হয়ে গেল। দেখো এবারে কি করি, সাবধানে রাখো। কালারটা দেখেছো কি সুন্দর, খেতে ইচ্ছা করছে না? এবারে এটা খাবো, চুমুক দিয়ে দিয়ে খাবো, গলা ব্যথা, দারুণ লাগবে খেতে। একটু হালকা গরম গরম খাবে, ঠিক আছে? একটু গরম গরম না খেলে কিন্তু মজা নেই, গরম গরম খেতে হবে। দিনে অন্তত এই কারাটা বানিয়ে তুমি দিনে 2বার খাবে। ছোট বাচ্চাদের দেওয়ার দরকার নেই, অন্তত 18-19 বছর বয়স হলে এই কারাটা বড়দের জন্যই, ছোটদের নয়, তাই না? গলা খুসখুস, তবে একটা কথা বলছি, গলা খুসখুস তো ধরো তোমার জ্বর হয়েছে, হ্যাঁ, তবে কিন্তু ডাক্তার দেখিয়ে নিও, কারণ আজকাল তো নানা রকম শুনতে পাই, অবশ্যই ডাক্তার দেখিয়ে নেবে। কিন্তু এটা দেখো, আমি এবার এটা একটু গরম গরম খাবে, হ্যাঁ, গলায় আরাম লাগবে। কালারটা কি সুন্দর না? এটা খেতে সুপার ফ্যান্টাস্টিক লাগে, একটু গরম গরম চুমুক দিয়ে দিয়ে খেতে হয়, বুঝতে পেরেছো? দারুণ লাগে, কেমন লাগলো আমাকে কিন্তু জানাবে খেতে, হ্যাঁ। স্টিম নিয়ে নিও, মাটির হাঁড়িতে ফুটন্ত জল করে, বা না হলে অ্যালুমিনিয়ামেরই নিও, আর নিয়ে স্টিম নিয়ে নেবে, কিন্তু স্টিম নেওয়ার সময় সাবধান, নাক ফাঁক যেন জ্বলে না যায়। দিনে 2বার তুমি স্টিম নিলে। আরেকটা কথা হচ্ছে, যদি বাড়াবাড়ি টাইপের কিছু হয়ে যায় তাহলে কিন্তু প্লিজ একটু ডাক্তার দেখিয়ে নিও, কেমন? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, আবার পরে দেখা হবে। আর হ্যাঁ, একটা কথা, আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। বাই।